হ্যালো ফ্রেন্ডস, আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো শুকনো কাশি বা ড্রাই কফ কমানোর কিছু ঘরোয়া রেমেডিজ। তো ভিডিওটা ভেরি ইন্টারেস্টিং এবং ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন। চলুন দেরি না করে শুরু করছি। নাম্বার 1 টিপস হলো যে 1 গ্লাস কুসুম কুসুম গরম জল নিন, তার সাথে 1 চামচ মধু দিন। 1 গ্লাস কুসুম কুসুম গরম জলের সাথে 1 চামচ মধু দিন। সেই মিশ্রিত জলটা সারাদিনে 2 থেকে 3 বার পান করুন। গলা নরম থাকে এবং শুকনো কাশি কমে। নাম্বার 2 হলো আদা চা বা গিঙ্গার টি। আদার মধ্যে অ্যান্টি ইনফ্লামেটরি প্রপার্টি আছে এবং অ্যান্টিভাইরাল গুণ আছে। তাহলে কিভাবে খাবেন? তো 1 গ্লাস জল নিন, তার মধ্যে আদাকে থেতলে জলের মধ্যে দিন। জলটাকে 5 মিনিট ধরে ফুটান। ফুটানোর পর যখন জলটা কুসুম কুসুম ঠান্ডা হয়ে যাবে, সেই জলটা সিপ সিপ করে পান করুন। নাম্বার 3 হলো গার্গেল করুন। কিভাবে করবেন? 1 গ্লাস কুসুম কুসুম গরম জল নিন, তার মধ্যে 1 চিমটা নুন দিন, 1 চিমটা লবণ মিশান, দিয়ে ওটা গার্গেল করুন। সারাদিনে 2 থেকে 3 বার আপনি গার্গেল করুন। গলাটা নরম হয় এবং শুষ্ক কাশিকে কমায়, শুকনো কাশিকে কমায়। নাম্বার 4 হলো আপনি গরম ভাপ বা স্টিম ইনহেল্ড করুন। মানে আপনি 5 থেকে 7 মিনিট গরম ভাপ নিন। এটা গলাটাকে শুকনো ভাবকে কমায় এবং ইরিটেশনকে কমায়। তো এই 4টে টিপস বা ঘরোয়া হোম রেমেডিস বললাম, এটা আপনি অ্যাপ্লাই করতে পারেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে লাইক করুন এবং বেশি বেশি শেয়ার করুন। পেজে কেউ নতুন হয়ে থাকলে পেজটাকে ফলো করুন। থ্যাংক ইউ।